পৃথিবীতে যত রকমের পোষা পাখি রয়েছে এদের মধ্যে সবচেয়ে হাস্য ও রসিক ও মজার পাখি হচ্ছে কাকাতুয়া। একদিকে যেমন মানুষের মতো কথা বলতে পারে, অন্যদিকে নানা মজার অঙ্গিভঙ্গি আর নাচানাচি দিয়ে আপনাকে সবসময় মাতিয়ে রাখবে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বিভিন্ন জাতের কাকাতুয়া পাখির দাম। তাছাড়া আপনি যদি একটি কাকাতুয়া পাখি ক্রয় করতে চান তবে এদের প্রতি মাসে খাবার বাবদ কত টাকা খরচা হতে পারে এবং এদের একটা নতুন সেটআপ তৈরি করতে আপনার কত টাকা খরচ হতে পারে তা জানানোর চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আপনি জানবেন বিভিন্ন জাতের কাকাতুয়া পাখির দাম। তাছাড়া আপনি যদি একটি কাকাতুয়া পাখি ক্রয় করতে চান তবে এদের প্রতি মাসে খাবার বাবদ কত টাকা খরচা হতে পারে এবং এদের একটা নতুন সেটআপ তৈরি করতে আপনার কত টাকা খরচ হতে পারে তা জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আপনার একটি লাইক, শেয়ার, কমেন্টস আমাদেরকে উৎসাহিত করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সালফার ক্রেস্টেড কাকাতুয়া। সাদা ধবধবে পালক ও মাথায় হলুদ রঙের ক্রেস্টের জন্য এদের অনেকে কিউট দেখায়। পাখিটির আদি বাসস্থান অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও নিউজিল্যান্ডে। সালফার ক্রেস্টেড কাকাতুয়া সাধারণত 3 থেকে 5 বছর বয়সে অ্যাডাল্ট হয়। পাখিগুলোর গড় আয়ু 50 বছর। মানে আপনি যদি এই পাখিটি সঠিকভাবে যত্ন নেন তবে সে সারা জীবন আপনার সাথে থাকবে। এই জাতের ছেলে কাকাতুয়া পাখিগুলোর চোখ হয় গাঢ় কালো রঙের এবং মেয়ে পাখিগুলোর চোখ হয় ব্রাউন কালারের। চোখের কালার দেখে সাধারণত এদের ছেলে মেয়ে নির্ধারণ করা হয়। এই কাকাতুয়াগুলোর মাথার উপরে ক্রেস্ট থাকে, এদের ক্রেস্টগুলো হবে হলুদ বর্ণের। বর্তমানে বাংলাদেশে 2022-23 সালে এই ধরনের কাকাতুয়া পাখির দাম 80,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। তবে ইন্ডিয়াতে এগুলোর দাম 60,000 থেকে 90,000 টাকার মধ্যে হয়ে থাকে। গালা কাকাতুয়া। পিঙ্ক কালারের পালক আর মাথার ওপর ফুলের মতো ঝুটিওয়ালা এই পাখিটির নাম গালা কাকাতুয়া। পাখিটিকে পিঙ্ক কাকাতুয়া নামেও ডেকে থাকে। পাখিগুলোর পুরো বডি পিঙ্ক কালারের হলেও পাখার মধ্যে সাদা বা অন্য রকমের কালারের মিশ্রণ লক্ষ্য করা যায়। কাকাতুয়াগুলোর আদি বাসস্থান অস্ট্রেলিয়াতে। আকৃতিগতভাবে এরা মোটামুটি লম্বা হয় 1 থেকে 1.5 ফিট। তুলনামূলক একটি মাঝারি সাইজের কাকাতুয়া সঠিক যত্ন ও পরিচর্যা পেলে এই কাকাতুয়াগুলো 70 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বাংলাদেশে প্রতি পিস গালা কাকাতুয়ার দাম 50,000 থেকে 70,000 টাকার মধ্যে কেনা বেচা হয়। ভারতে এগুলোর দাম 30,000 থেকে 50,000 টাকা। সিস্টিন ক্রেস্টেড কাকাতুয়া। এই পাখিটি সালফার ক্রেস্টেড কাকাতুয়া থেকে একটু ছোট। এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে মাথার ক্রেস্ট হবে অরেঞ্জ কালারের। বাংলাদেশে স্ট্রিন ক্রেস্টেড কাকাতুয়া পাখির প্রতি পিস 1,30,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে বেচা কেনা হয়। অপরদিকে ভারতে এগুলোর মূল্য 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। লিটিল করেল্লা কাকাতুয়া। এটি কাকাতুয়ার সবচেয়ে ছোট জাতগুলোর একটি পাখি আর এ পাখিটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের মাথার উপর সাদা রঙের ঝুঁটি থাকে এবং চোখের আশপাশে কালো ও লাল কালারের মিশ্রণ দেখতে পাওয়া যায়। এরা খুব সহজে পোষ মানে এবং মানুষের সাথে বন্ধুত্ব করে। প্রতি পিস লিটিল করেল্লা কাকাতুয়া পাখির দাম বাংলাদেশে 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে হয়। অপরদিকে ভারতে এগুলোর দাম 70,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। আমব্রেলা কাকাতুয়া। আমব্রেলা কাকাতুয়া পাখিটি নামের সাথে এদের বৈশিষ্ট্যের পুরোপুরি মিল পাওয়া যায়। ধবধবে সাদা পালকের ভরা এই পাখিগুলোর মাথার উপরে পালকগুলো ছাতার মতো মেলাতে পারে বিধায় এদের এমন নামকরণ করা হয়েছে। পাখিটির কিউট সব অঙ্গভঙ্গি সত্যি মজাদার এবং খুব সুন্দর করে নাচতে পারে, আবার মানুষের মতো কথা বলতে পারে। আমব্রেলা কাকাতুয়া আদি বাসস্থান ইন্দোনেশিয়া। এরা অ্যাডাল্ট হয় 6 থেকে 7 বছর বয়সে এবং পাখিগুলোর গড় আয়ু 70 বছর। তবে এরা এত বছর বেঁচে থাকার জন্য চাই সঠিক যত্ন ও পরিচর্যা ও খাবার দাবার। আপনি যদি 1 পিস আমব্রেলা কাকাতুয়া বাজার থেকে কিনতে চান তবে এদের দাম পড়বে 1 লক্ষ থেকে 1,70,000 টাকার মধ্যে। আর ভারতে যদি আপনি কিনতে চান তবে এর দাম পড়বে 1 লক্ষ টাকার মধ্যে। মেজর মিচ্ছেল কাকাতুয়া। হালকা গোলাপি রঙের পালক
মাথার ওপর লাল সাদা ক্রেস্টের এদের সৌন্দর্যকে এক অন্য পর্যায়ে নিয়ে গেছে, যে কেউ একবার দেখলে এই পাখিটির ফ্যান হয়ে যাবেন। আকৃতিগতভাবে এরা হয়ে থাকে 16 থেকে 18 ইঞ্চি লম্বা। এই পাখিগুলো একটি মজার বৈশিষ্ট্য হচ্ছে এরা শুধুমাত্র একজন মানুষের সাথে বন্ধুত্ব করে এবং এরা সঠিক যত্ন ও পরিচর্যা পেলে তবে মোটামুটি 40 থেকে 60 বছর পর্যন্ত সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। তবে এই পাখিটি কাকাতুয়া জগতের সবচেয়ে দামি পাখিগুলোর মধ্যে একটি। প্রতি পিস মেজর মিছিল কাকাতুয়া পাখির বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় 2 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মধ্যে হয়। অপরদিকে এগুলো ভারতে 3 লাখ টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। গ্যাংগং কাকাতুয়া ধূসর রঙের পালক ও লাল টকটকে রং এই পাখিটির প্রধান বৈশিষ্ট্য। সাধারণত ছেলে পাখিগুলোর মাথায় রঙগুলি হয় লাল এবং মেয়ে পাখিগুলোর সারা শরীর কালার একই রকমের হয়ে থাকে, মানে ধূসর রঙের হয়। পাখিটির আদি বাসস্থান অস্ট্রেলিয়াতে। আপনি যদি এক পিস গ্যাংগং কাকাতুয়া পাখি বাজার থেকে কিনতে চান তবে বাংলাদেশি টাকায় দাম পড়বে 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা। অপরদিকে ভারতের পাখিগুলো 2 থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। মলিউকান কাকাতুয়া সাধারণত এই পাখিগুলোর পালক হবে ধবধবে সাদা, মাথার ক্রেস্ট বা ঝুঁটির রংটা হবে গোলাপি ও লালের মিশ্রণ। কাকাতুয়ার সবচেয়ে বড় প্রজাতিগুলোর মধ্যে এটি অন্যতম। এই জাতের কাকাতুয়া পাখি 3 থেকে 4 বছর বয়সে ছোট অবস্থায় ছেলে মেয়ে বোঝা খুব কঠিন হয়। তবে বয়সের সাথে সাথে ছেলে পাখিগুলোর চোখের রং গাঢ় কালো এবং মেয়ে পাখিগুলোর চোখের রং বাদামি হতে থাকে। মলিউকান কাকাতুয়া পাখিটি গড় আয়ু 70 থেকে 80 বছর হয়। আপনি যদি একটি মলিউকান কাকাতুয়া পাখি কিনতে চান তবে আপনাকে গুনতে হবে 1 লক্ষ থেকে শুরু করে 1,60,000 টাকার মধ্যে। অপরদিকে ভারতে এগুলোর মূল্য 80,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে হয়। ডিউক্রোপস কাকাতুয়া ধবধবে সাদা পালক আর মাথার ওপর সাদা ঝুঁটি ও কালো রঙের চোখের মূল বৈশিষ্ট্য। বাংলাদেশি টাকায় প্রতি পিস ডিউক্রোপস কাকাতুয়া পাখিটির দাম 2.5 থেকে 3 লক্ষ টাকা। অপরদিকে ইন্ডিয়াতে পাখিগুলো কেনা বেচা হয় 2 লক্ষ টাকার মধ্যে। আকৃতিগতভাবে এরা মাঝারি সাইজের কাকাতুয়া। সঠিক খাবার দাবার ও যত্ন পেলে পাখিটি বেঁচে থাকতে পারে 30 থেকে 40 বছর। প্রিয় ভিউয়ার্স, সবচেয়ে দামি কাকাতুয়া পাখি দাম জানার আগে কিছু কথা বলে নিই। আপনি যদি এক জোড়া কাকাতুয়া পাখি পালন করতে চান তবে এদের প্রতি মাসে খাবার দাবার বাবদ খরচ কত হবে এবং এদের নতুন সেটআপ তৈরি করতে কত টাকা খরচ হবে, এই বিষয়টি নিয়ে আমি ভিডিও শেষে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। পৃথিবীর সবচেয়ে দামি পাখিগুলোর মধ্যে অন্যতম দামি পাখিটি কুচকুচে কালো বডি কালার, বিশাল ঠোঁট আর লাল চোয়াল আলা এই কাকাতুয়া পাখির নাম গলিয়েত ব্ল্যাক প্লাম কাকাতুয়া। অত্যন্ত বিরল জাতের হওয়ায় এদের দেখা মেলা সত্যি কঠিন। প্রতিটি কাকাতুয়া আকৃতিগতভাবে 18 ইঞ্চি থেকে 24 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। আপনি যদি এই জাতের এক পিস পাখি ক্রয় করতে চান তবে আপনাকে গুনতে হবে 60 থেকে 70 লাখ টাকা। এজন্য পাখিটিকে পৃথিবীর সবচেয়ে দামি কাকাতুয়া পাখি বলা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জানবো আপনি যদি নতুন কাকাতুয়া পাখির একটা সেটআপ তৈরি করতে চান তবে কেমন খরচ হতে পারে। আসলে কাকাতুয়া পাখির জন্য যত বড় সাইজের খাঁচা ব্যবহার করা যায় ততই ভালো। কাকাতুয়ার জন্য সর্বনিম্ন ব্যবহৃত খাঁচার সাইজ হচ্ছে 36 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি। তার মানে 36 ইঞ্চি বা 3 ফুট প্রস্থ হবে, 24 ইঞ্চি বা 2 ফুট উচ্চতা এবং 40 ইঞ্চি বা 3.5 ফুট হবে একটি পাখির খাঁচা। আপনি একটি বা সর্বোচ্চ 2টি করে কাকাতুয়া রাখতে পারেন। এরকম একটি খাঁচায় আপনি যদি ভালো উপকরণ দিয়ে তৈরি করতে চান তবে আপনার খরচ হবে 2 থেকে 2,500 টাকা। তবে কম খরচে তৈরি করতে চাইলে মোটামুটি 1000 থেকে 1500 টাকার মধ্যে আপনি এরকম একটা খাঁচা তৈরি করে কাকাতুয়া পাখি পালন করতে পারবেন। আসুন এবার জেনে নেওয়া যাক কাকাতুয়া পাখির খাবার খরচ কেমন। আসলে কাকাতুয়া পাখির দাম বেশি, এমনি খাবারের দামও পরিমাণ মতো তত বেশি। আমি যদি আপনাদের সর্বনিম্ন হিসাব বলি তবে আপনারা সর্বনিম্ন 1500 থেকে 2000 টাকার মধ্যে এক পিস কাকাতুয়ার পিছনে খরচ হবে প্রতি মাসে, যদি স্বাভাবিক খাবার দাবার আপনি মেনটেন করতে চান। তাদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন রকমের দামি বাদাম, তারপর বিভিন্ন রকমের সিড মিক্স এবং বিদেশি সব ফল ফ্রুট। তাই পাখিগুলো কেনার আগে অবশ্যই একটা বাজেট নিয়ে তারপর কিনবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।